হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ওয়ান্স এগেইন। অনেক দিন পরে ভিডিও আপলোড করছি। জেনারেলি আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করে থাকি, কারণ আমি টাইম পাই না। টাইম খুব বড় একটা জিনিস। যাই হোক, তো এটা একটা সানডে ছিল, অ্যান্ড এই সানডেটা মানে কি বলবো, ওয়ান অফ দ্য মোস্ট মেমোরেবল ডে অফ মাই লাইফ বলা যেতে পারে। কারণ এইরকম জিনিস আমি এরকম নিজের চোখে দেখতে পারবো, এটা আমি কোনোদিন এক্সপেক্টও করিনি। বাট এটা আমি দেখেছি অ্যান্ড কিছুটা ক্যাপচারও করেছি, যাতে করে সবার সাথে শেয়ার করতে পারি। তো এটা অ্যাকচুয়ালি ছিল এয়ার শো যেগুলো থাকে, তো এয়ার শো ছিল একটা এয়ার শো। তো এটা হচ্ছে আমাদের ত্রিভেন্দ্রমে হয়েছিল। ত্রিভেন্দ্রম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেখানে ছিল তার থেকে কিছুটা দূরে। তো এটা একটা বিচ এরিয়া ছিল, বিচ এরিয়াতেই হয়েছিল। তো যখন আর কি মেনলি এই এয়ার শোটা শুরু হয়, তার আগে মানে আমরা সমুদ্রে এই সিনগুলো দেখতে পাচ্ছিলাম। মানে এতগুলো এই জাহাজ এগুলো ছিল, মানে পুরো জায়গাটাকে কভার করছিল, কোনো জায়গায় কোনো কিছু আছে কি না, এত ভালোভাবে সব কিছু সিকিউরিটি ছিল, মানে হাই সিকিউরিটি যাকে বলা হয় সেরকম ছিল। অ্যান্ড বিচটা জাস্ট অসাম ছিল, বাচ্চারা সবাই খেলা করছিল, দেখতে আলাদাই লাগছিল। অ্যান্ড এই লোকটাকে দেখে আমার নিজে যখন আমি ছোটোবেলায় দীঘায় গেছিলাম, আমার বাবা এরমভাবে আমার ভাইয়ের হাত ধরে ঘুরছিল, সেই কথাটা আমার মনে পড়ে গেছিলো। যাই হোক, তো এইখানে মানে সবাই এরমভাবে এরা সবাই সমুদ্রটাকে পুরো একদম চষে ফেলছে যাকে বলে পাতি কথাই, কারণ কোনো কিছু যাতে না থাকে। অ্যান্ড সবথেকে বড় কথা কি, এখানে যখন এয়ার শোটা শুরু হয়, এটা 8:30টায় শুরু হওয়ার কথা ছিল, বাট ওটা শুরু হয়েছে 9টার দিকে। অ্যান্ড মানে 8টা থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত এয়ার শো চলেছে তার 15 মিনিট পর পর্যন্ত মোটামুটি তোমার 11টা 11:30 পর্যন্ত এয়ার শো চলেছিল। অ্যান্ড 12টা পর্যন্ত মোটামুটি এখানে কোনো রকম কোনো নেটওয়ার্ক ছিল না। এখানে হচ্ছে সমস্ত নেটওয়ার্ক এখান থেকে উড়িয়ে দেওয়া হয়েছে, যাতে করে কোনো রকম কোনো হ্যাকিং বা কোনো কিছু যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য। তো যাই হোক, জাস্ট অসাধারণ একটা এক্সপিরিয়েন্স আমি গেইন করেছি এবং সবার সাথে এটা শেয়ার করছি। সো দেখো তোমরা, অ্যান্ড দেখে অবশ্যই জানাবে এটা কেমন লাগলো।